আমি কিনে নিয়েছি ফ্লিপকার্ট থেকে কিছু গেমিং গ্যাজেটস, তো সেটারই আজকে আনবক্সিং করে দেখাবো। আমাদের কাছে রয়েছে, প্রথমে রয়েছে একটা গেমিং গ্যাজেটস, সেটা হলো একটা মাউস আর কিবোর্ড। তো সেটার প্রথমে আমরা খুলে নিই। এটা সবার প্রথমে এখান থেকে খুলতে হবে। খুলে নেওয়ার পরে খুবই সুন্দরভাবে দেখতে পাচ্ছে মাউস আর কিবোর্ডটা বেরিয়েছে। এখানে একটা রয়েছে, একটা ম্যানুয়াল রয়েছে, ব্যাস আর কিছুই নেই। আর এখানে একটা ওয়ারেন্টি কার্ড রয়েছে। আর এখানে আমাদের মেন মশলার কাছে চলে এসেছে। এখানে একটা মাউস রয়েছে আর একটা এখানে কিবোর্ড। আর এতে খুব সুন্দর RGB লাইট জ্বলে, তো সেটাই আমরা আজকে দেখে নেব। আর এতে খুব সুন্দর গেমও খেলা যায়। আর আমরা সর্বপ্রথমে এটাকে বার করে নেব। বার করে নেওয়ার পরে এগুলো বাক্সগুলো আমরা সব সাইডে ফেলে দেবো। ফেলে দেওয়ার পরে এখানে আমরা এগুলো সাইডে রাখবো। আর আমাদের কিছু লাগবে জিনিসপত্র, এরকম আমাদের লাগবে একটা USB হাব বলে একটা কর্ড আছে, সেই কর্ডটা লাগবে। তো আমরা প্রথমে এটা বের করে নেব। এটা বেশ এরকম ধরনের এইটার দাম পড়েছে আমাদের 130 টাকা মতন। আর লাগবে একটা OTG কর্ড। এই হলো OTG কর্ডটা, এইটা আমাদের লাগবে। তা এটা পড়েছে আমার 50 টাকা মতন। আর মাউস আর কিবোর্ডটা পড়েছে আমাদের 850 টাকার কাছাকাছি প্রায়। আর আমরা এই 10 থেকে কিনে নিয়েছিলাম একটা 10 টাকাতে একটা স্ট্যান্ড, তো সেটাই ব্যবহার করে দেবো এখানে। তো ফটাফট সব কিছু সেট করে দেওয়া যাক। আমরা সবার প্রথমে এইগুলোকে একসঙ্গে সাইডে রেখে দেবো। রেখে দেওয়ার পরে আমরা এইগুলোকে এই অ্যাডাপ্টারের সঙ্গে কানেক্ট করে নেব। আর এই অ্যাডাপ্টারটাকে আমরা এই ইউএসবির এই কর্ডের সঙ্গে কানেক্ট করে নেব। এগুলো সব সাইডে রেখে দেবো। আর আমাদের এই স্ট্যান্ডটাকে এখানে দাঁড় করিয়ে দেবো। আর আমাদের কাছে রয়েছে একটা এই ধরনের একটা মোবাইল, তো সেটাই আমরা লাগিয়ে দেবো। লাগিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতেই পাচ্ছেন এখানে অনেক ধরনের লাইট জ্বলা শুরু হয়ে গিয়েছে। আর এই লাইটগুলো আমাদের এখানে অনেক লাইট লাগানো ছিল, সেই জন্য আপনারা দেখতে পারবেন না। আমরা অন্ধকার করে দেওয়ার ফলে আপনারা দেখতে পারবেন। তো আমরা চলো অন্ধকার করে নিই। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর মাউস আর কিবোর্ডে লাইট জ্বলে, খুবই সুন্দর লাইট জ্বলে। এই মাউসের মধ্যেও RGB লাইট রয়েছে, এতেও খুব সুন্দর লাইট জ্বলে আর খুব সুন্দর। আর এখানে অন অফ লাইটের জন্য এখানে একটা সুইচ আছে, এটা চাপ দিলেই লাইট অফ হয় আর অন হয়। আর ব্যাস, এবার আমরা গেম খেলে দেখাবো এতে। তো আমরা এখানে গেম খেলার জন্য আমরা এখানে এই বাস ড্রাইভিং ইন্দোনেশিয়া এই গেমটা আমরা চালিয়ে নেব। তো চালিয়ে নেওয়ার পরে আমরা এখানে আমাদের মাউসটা এখানে খুব সুন্দরভাবে কানেক্ট হয়ে গেছে। তো আমরা এখানে ম্যাপটা সিলেক্ট করে নেব। এখান থেকে আবার ম্যাপটা সিলেক্ট করা যায়, এখান থেকে আমরা এই পর্যন্তই সিলেক্ট করে নেব। করে নেওয়ার পর এখান থেকে আমরা স্টার্ট করে দেবো। তো এখানে দেখতেই পাচ্ছেন বাসের গেমটা এখানে অন হয়ে গেছে। আর এখানে কিছু কিছু মোড়ে, যেমন সি দেওয়ালে বাসের সব ধরনের অ্যাঙ্গেল থেকে বাসটাকে দেখা যায়, যেমন এইচ দেওয়ালে এখানে on হয়। আর এখানে কিছু আরও আর এখানে যে এইটা হচ্ছে সি দাবানোর পরে ভেতরে যাওয়ার পরে এইটা হচ্ছে সামনের এই কাঁচটা মোছার জন্য এই জিনিসটা। আর এখানে দরজা খোলার জন্য এখানে কিছু অপশন আছে, এখানে দরজা খোলার জন্য। আর এইটা জ্বালালে, এইটা করলে মানে বাসের দুই দিকের ইন্ডিকেটার জ্বলবে। আর এইটা হেডলাইটের জন্য। আর তো এবার বেশি না দেখে বাসটা চালিয়ে দেখা যায়। খুব সুন্দর এই গেমটা খেলে খুব সুন্দর মজা পাবেন আপনারা। ডাউনলোড করে অবশ্যই একবার খেলবেন, খুব সুন্দর মজা পাবেন আপনারা। ডাউনলোড করে অবশ্যই একবার খেলবেন।
मजा नहीं आ रहा है। এই ওটিজি কর্ডটা দিয়ে আমি ধরো এই টাইপ সির এই ফোনটায় আমি এই ওটিজি কর্ডটা ঢুকিয়ে দেবো, ঢুকিয়ে দেওয়ার পরে আর এইখানে এইখানে এই অ্যাডাপ্টারটা কানেক্ট করে দেওয়ার পরে আমি যে এই ফোনটাই এইটা ঢুকিয়ে দেবো, দেওয়ার পরে এই ফোনটায় কিন্তু চার্জ হওয়া শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এইভাবে কিন্তু আপনারা একটা ফোনকে পাওয়ার ব্যাঙ্কের হিসাবে ব্যবহার করতে পারবেন এই ওটিজি কটের মাধ্যমে। তো এই ট্রিকটা কেমন লাগলো আপনাদের, তো অবশ্যই আমাকে ভিডিওর কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এরকম ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।